একটা হঠাৎভাবে গিয়ে ফার্মটার একটা পরিবেশ দেখবো। একদম দেখেন আমি আপনাকে বললাম যে দাদা আমি যাচ্ছি, আপনি একটু গুছিয়ে গেছে রাখলেন, আর আমি হঠাৎভাবে চলে গেলাম। সেইটাই আমি ওই জন্য আর দর্শকের উদ্দেশ্যে দেখতে গেলাম যে আমি হঠাৎভাবে গিয়ে ফার্মটা দেখতে যাবো। আমার দাদা যারা এখানে স্টাফ আছে, আমার ম্যানেজারের যে একটা ছেলে, আমার কাকা আছে, এ পুরনো বহুদিনকার লোক। আচ্ছা আচ্ছা। এইখানে যে আমার কথা যে পরিষ্কার, ছাগল পেলেছি বলে তাই না, পরিষ্কার টিপটপ রাখো। একদম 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 ঠিকঠাক। আমি দর্শকের উদ্দেশ্যে আমি একটু দেখাই যে দাদার যে নিচটা, দাদার আমি তো হঠাৎভাবে এসেছি, এই যে দেখেন ঘরের শুধু নিচটা দেখেন, এই দেখেন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যারা সাইলেজ বেচে তাদেরকে দাদা মানে এবছরই শিক্ষা দিয়ে চলে যাব, এটা আমি আপনাকে বললাম। আমি কম দামে বেটার, মানে আমি আপনাকে জলের দাম নেবো, ফলের রস বেচবো। তো প্রিয় খামারি বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজকে চলে এসেছি বর্ধমান মেমারি দেবীপুরে, যে ডাকুয়া গোট ফার্ম দেখতেই পাচ্ছেন পিছনে। আমি কিন্তু এখানে কিছু না বলেই চলে এসেছি, হট করে ভাবে চলে এসেছি, দেখব কি অবস্থা ফার্মের। না বলে গিয়ে কি অবস্থা হয়, এবং বলে গিয়ে তো অনেক কিছু দেখা যায়, না বলে গিয়ে দেখা যায় কী হয়। আর বন্ধুরা একটা জিনিস সবথেকে ভালো লাগলো কি, এই দেখেন, চিনতে পারছেন, ধনচে গাছ হয়েছে বন্ধুরা। সত্যি দেখতে অবাক লাগছে যে প্রত্যেকটা খামারই কিন্তু এখন ধনচে গাছ চাষ করেছে। দেখো সব পুরোটা ঘাস, যে ঘাস ছিল এখানটায়, ঘাস তুলে দিয়ে সব কিন্তু ধনচে গাছ করেছে। মানে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো চলো একটু ফার্মের ভিতর দিকে ঢুকি। আর এগুলো রয়েছে তুঁত গাছ, তুঁত গাছ হয়েছে। আমি কিন্তু এই ফার্মটাতে আগে আর একবার এসছিলাম, তখন ঘুরে এসছি, আর এখন বর্তমান যাচ্ছি। আমি গিয়েছিলাম যে কৃষ্ণ ডাকুয়ার যে আগের ফার্ম, মানে যেটা ব্ল্যাক বেঙ্গলে কোচবিহার, ওখানে ঘুরে এসেছি। ওখানে ঘুরে এসে তারপর দেখতেলাম যে এইটা কেমন কী বৃত্তান্ত। গেট দেওয়া আছে, হ্যাঁ বাহ। এই যে জলের ব্যবস্থাটা করেছে না, এই যে এটা কিন্তু একটা বায়ো সিকিউরিটির জন্য করেছে। খুব ভালো, খুব ভালো একটা ব্যবস্থাপনা, যে বায়ো সিকিউরিটির জন্য ঘর করেছে। আমি একটু আগে একটু ফার্মে যাওয়ার আগে একটু দেখাই। এইটা কি ঘাস মাসি? আচ্ছা, এটা কি ছাগলের জন্য না? এটা ওটা কি বলতে পারবো না, ওটা পরে বলছি রাতুলদার কাছে জেনে। আর এই যে যেটা বলছিলাম, এই যে ধনচে গাছ দেখে নাও, ধনচে গাছ দেখো পুরো বন হয়ে আছে, বন। এই যে একটা কাটিং দেখাই, এই যে দেখে নাও, এই যে একটা কাটিং আছে, এই লেভেলে কিন্তু সব কাটা রয়েছে। হ্যাঁ, এইটা সব হয়েছে, সবটা হয়েছে, সবটা মানে এত সুন্দরভাবে হয়েছে ধারণা করতে পারবেন, এত সুন্দরভাবে ধনচে গাছ হয়েছে। বাহ, মানে এখন সব জায়গায় যাচ্ছে। আমি আলিপুরদুয়ারে গেলাম, সেখানেও দেখতে পেলাম যে ধনচে গাছ চাষ হয়েছে। এখানে দেখতে পাচ্ছি মানে প্রত্যেকটা খামারই কিন্তু এখন ধনচে গাছ চাষ শুরু করেছে। তার কারণ ছাগলে সত্যি এত পরিমাণে এত ভালোভাবে খাচ্ছে, মানে সারাদিন আর কিছু দিতেই লাগবে না এই ধনচে গাছ। একটু ফার্মের দিকে যাওয়া যাক। ওই দেখো আরো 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 চাষ হয়েছে ওই পারে। রাতুলদা আছে?
রাতুলদা কোথায়? ব্যাংকে? আমি আসবো কিছু বলেছে? আচ্ছা, একটু ফোন করুন না রাতুলদাকে। রাতুলদা এখন নেই, রাতুলদা আসবে, তার আগে একটু দেখাই আর কি। আচ্ছা, আমি ফোন করেছিলাম, হ্যাঁ রাতুলদাকে ফোন করেছি, রাতুলদা আসছে। এই পার্টটা একটু দেখাই। এই যে পুরো কিন্তু ধনচে গাছ, পুরো ধনচে গাছ। এই দেখেন, এই যে কাটার হাইট, মেন কাটবেন দেখেন, কেটেছে এই হাইট করে কেটেছেন, ভালো করে দেখলো দেখেন, এই হাইট করে সব কাটা। হ্যাঁ, প্রত্যেকটা গাছ কিন্তু। আর ভিতরে দেখেন পুরো জঙ্গল হয়ে গেছে, জঙ্গল, জঙ্গল। এই দেখেন, এই পাটটা কাটা কেটে সব খাওয়ানো হয়েছে, দেখেন এই পাটটা সব কেটে খাওয়ানো হয়েছে। আর এই পাটটা দেখেন সব পুরো জঙ্গল হয়ে গেছে। এই দেখেন, এই পাটটা দেখেন, গাছগুলো দেখেন শুধু, গাছ দেখেন এত বড়। বাবা, এটা কি? পালাই। এখানে ভীমরুল চাক হয়েছে না, বলতার চাক, এখানে পালাতে হবে, একটা কামড়ালে আর রক্ষা নেই। তো প্রচুর পরিমাণে কিন্তু ধনচে গাছ চাষ করেছে, প্রচুর পরিমাণে ধনচে গাছ, মানে বিঘে করে ফেলেছে আর কি এ রাতুলদা। খুবই ভালো লাগছে দেখে যে ধনচে গাছ চাষ হচ্ছে সব জায়গায়। এবং প্রকৃত ধনচে গাছ চাষ করা আমার মনে হয় দরকার রয়েছে, কারণ ধনচে গাছে যে পরিমাণ ভিটামিন রয়েছে, যে পরিমাণ খায় ছাগলে, আর অন্য কোনো খাবার না দিলেও চলে, এরকম একটা ব্যাপার। এটা হচ্ছে রাতুলদার ফার্মের ছাগল কটা একটু দেখাই। দেখেন বন্ধুরা, এই যে বাহ, খুব সুন্দর কোয়ালিটি। চলুন একটু ওই পারের দিকে যাই। আমি যখন এসেছিলাম না, এই জায়গাটা ছাড়া ছিল, আমি টোটালটা ভিডিও শ্যুট করেছিলাম। আর এই পারের দিকে দেখেন, এই পারের দিকেও সব ধনচে গাছ চাষ। সব আগে সব অন্য ঘাস ছিল, এখন সব ধনচে হয়েছে। এত বড় বড় গাছ হয়েছে, মানে কি বলবো। দেখবেন একটা জিনিস, দেখবেন বন্ধুরা, আমি যদি একটা ডাল কাটি, দুটো ডাল কেটেছি, ছাগলকে শুধু দেবো, দেখেন মানে কি বলবো, পুরোটাই খেয়ে নিল আর কি। এই ধনচে গাছটা এতটা পরিমাণে খায় আর কি, সেটাই আমি আপনাদেরকে একটু দেখালাম যে ধনচে গাছটা কিন্তু প্রচুর পরিমাণে খুব ভালো খায়। আর এই ধনচে গাছ চাষ করাটা আমার মনে হয় খুবই ভালো। যাই হোক, রাতুলদা এসছে আর কি। রাতুলদা কেমন আছেন বলুন? নমস্কার। হ্যাঁ দাদা, দাদা ভালো আছি। আমি এসেছিলাম বর্ধমানে আর কি, আপনাকে ফোন করলাম। কোথায় ছিলেন? কোথায়? আমি স্টোরে ছিলাম। আচ্ছা, আলু স্টোর, এখন বিশাল আলু কাস্টম। আচ্ছা, আমি বর্ধমানে এসেছিলাম, ওনাকে ফোন করলাম জাস্ট একটু ঘুরে যাই ফার্মটাতে আর কি। তো দেখতে এলাম। আচ্ছা, আমি এসে দেখতে পাচ্ছি দাদা ধনচে গাছ প্রচুর চাষ করেছেন। ছাগলও কিন্তু খুব খায়, এটা খুব ভালো জিনিস। তো মানে পার্সেন্টেজ এতে বেশি। একদম গায়ের কালার কিন্তু সব ছাগল খাবে না, গ্রেজিং গোট খাবে না, তাই না? স্টল ফিড ছাড়া খাবে না। আচ্ছা, এমনি আমার ধনচে যে মাটি চাষ করা থাকে ফিরতে হয় না, মানে ছাগল গরু কেউ মুখ লাগায় না। আচ্ছা, এর কিন্তু একটা আলাদা স্মেল রয়েছে। খেতো না প্রথম দিকে, আমার ছাগলও খেতো না, কিন্তু আমি ওই সাইলেজের সঙ্গে মিশিয়ে দিয়ে দিই। এখন বর্তমান শুধু ধনচে শুধু খাবে, মানে আর কোনো অন্য ঘাস লাগবে না। আমি সেটাই দর্শকের এতক্ষণ বলছিলাম যে ধনচে গাছের এতটা পরিমাণ প্রোটিন, মানে সব কিছু রয়েছে, অথচ ছাগলের গ্লেজও কিন্তু খুব ভালো হয়। আচ্ছা দাদা, একটু ফার্মের দিকে চলুন না, জাস্ট আমি 2 মিনিট আপনার সময় নষ্ট করবো না। মানে আমি এসেছিলাম দাদা, মানে আমার একটা দূরে আর কি, তো আমি বললাম সেই এত দূরে এলাম, রাতুলদার সঙ্গে দেখা করে যাই। আচ্ছা দাদা, আমি লক্ষ্য করলাম, আমি ফার্মে এসে বেশ কিছু ক্রসবিট ঢুকেছে, কেন? কারণটা কি? আমার শখে পিস 10 কিনেছি। আচ্ছা, 6 পিস কিনেছি আর 4 পিস বাচ্চা ওদের সাথে ফ্রি পেয়েছি, মোট 10 পিস। আচ্ছা, শখে রেখেছি, ওদের রেজাল্ট আমি পার্সোনালি দেখতে চাইছেন। কিন্তু বারবাড়ির ওপর দেখুন, বারবাড়ির ওপর কোনো ছাগল হয়। এতদিন ধরে ফার্মিং করে
প্রফিটেবল ব্রিড বারবারি, ছোট ব্রিড, ভালো দামেও বেচা যায়। আচ্ছা আচ্ছা, যেটা যেটা আমি দেখছিলাম যে কৃষ্ণদা আর কি টোটালটা এখন ব্ল্যাক বেঙ্গলের ওপরে শিফট করছে আর কি। আমরা গিয়েছিলাম কোচবিহার, ওখানে গিয়ে দেখলাম যে পুরোটা, আর সত্যি কথা বলতে কি ওই সাইডে আমার মনে হয় ব্ল্যাক বেঙ্গলটা খুব ভালো চলবে। হ্যাঁ, টোটালটা ওই সাইডে মনে হয় ব্ল্যাক বেঙ্গলটা চলবে আর কি। দেখুন দাদা, ব্ল্যাক বেঙ্গলে যদি আপনি মানে আমার মতো ফার্ম এখানে এত খরচা করে ব্ল্যাক বেঙ্গলে প্রফিট করে, ব্ল্যাক বেঙ্গল 100% আপনাকে আমি গ্যারান্টি দিই। ব্ল্যাক বেঙ্গল সেই করতে পারে যে ফার্মার নিজে গ্রেজিং এ চড়িয়ে খাওয়া। একদম, ওদের ওখানে জঙ্গল অ্যাভেলেবেল, ও বর্ষার সময়টুকু খাবার দেবে, বাদ বাকি সময় ওর বড় জায়গা আছে, পাশে ফরেস্ট আছে, ছেড়ে দিল, একটা লোক দিয়ে ছেড়ে দিল, খেয়ে ফার্মিং করবে। আচ্ছা, যেটা আমরা আগেও দেখেছি দাদা, আপনি সাইলেজের উপরে মানে চলছে আর কি ফার্মটা, তো এখনো কি সাইলেজের উপরে চলছে? সাইলেজ দাদা, সাইলেজের উপর দেখুন, সাইলেজের গুণাগুণ আমি আপনাকে বলছি 100%। না ওখানে এর সাইলেজের বিকল্প নেই, এতে কোনো আমি যেমন উইদাউট কোনো ভ্যাকসিন লাগাইনি আজ পর্যন্ত 19 সাল ধরে, কোনো অসুবিধা নেই। কিন্তু সাবকাট আমি করি। কিন্তু এই যে কথাটা বললেন, আমি রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিলাম যে ভ্যাকসিন উইদাউট ভ্যাকসিন ছাড়া ফার্ম চলছে, তাতে অনেকে কমেন্ট করছে যে এটা সম্ভব হয় কি করে, বা এটা মানে এটা হয় না, হতে পারে না। তো আমি তখন বললাম যে দেখুন, মানে সে তার ব্যতিক্রমী কিছু থাকতেই পারে, অবশ্যই সে সেই ক্ষেত্রে সেই প্রয়োগ করে হয়তো চালাচ্ছে। যে আপনি ভ্যাকসিন না দিলে কি হয়, ছাগলের যখন ইমিউনিটি লো থাকে, আমার এখানে সাইলেজটা সবসময় অ্যাভেলেবেল। আমার বর্ষা হোক শীত হোক, যখন সবুজ বলতে আমি দাদা ধনচে আর শীতকালে আলফালফা বাড়ছি, এছাড়া কিচ্ছু না। আর ডাল চাষ করি, সেটা হে করে খাওয়া। আচ্ছা আচ্ছা, মুগ ডাল, তারপর খেসারি ডাল, এগুলো টাইমলি চাষ করে ইদানিং হে করে খাওয়াচ্ছি। আচ্ছা, সাইলেজ আমার কাছে অ্যাভেলেবেল, ওই জন্য খাওয়ার টেনশন না। আর ভ্যাকসিন বলতে যারা খড়টর খায়, শরীর দুর্বল, সেই সব জায়গায় মানে রোগ চট করে দুর্বল ছাগল আক্রমণ করে, যে কোনো ভাইরাস, যে কোনো ব্যাকটেরিয়া। আচ্ছা আচ্ছা, বিগত দিনে কি মানে আপনি যে ক্রসের উপরে ট্রাই করছেন, এটা কি আমার বারবারই আমার মাদার ব্রিড আমি এসেছিলাম যে ডেটে ফার্মিং আরম্ভ করেছিলাম, আমার মানে সোল ডেট পর্যন্ত, লাস্ট পর্যন্ত আমার বারবারই আমি কোনোদিনই ছাড়বো না। আচ্ছা, সঙ্গে 10 পিস আমার যে 50 থেকে 60 পিস ফিমেল অ্যাকোমোডেশন হয়। আচ্ছা, আমার সেখানে হয়তো দেখা যাবে যে ভবিষ্যতে 40 পিস বারবারই থাকবে, 20 পিস ক্রস থাকবে। আচ্ছা, এটা কি কোনো মানে কোনো ক্রসবিট হয়ে যাবে না? না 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 না, আমি তো ক্রসের জন্য কোনো মেল রাখিনি ফার্মে, মানে ক্রসের কোনো মেল নেই, সব ফিমেল, সব এআই হবে, যা হিটে আসবে এআই, আর বাচ্চা ম্যাক্সিমাম খাসি। আচ্ছা আচ্ছা, সেই জন্যই আপনি মানে এক জায়গায় ছেড়ে রেখেছেন। আমি সেটাই ভাবতে পাচ্ছিলাম যে যদি কোনো ক্রসের মেল থাকলে আমার পার্টিশন বাধ্যতামূলক। একদম, না হলে তো কারোর সঙ্গে তো মিটিং হয়ে যেতেই পারে না, মুশকিল হয়ে যাবে। আচ্ছা দাদা, আপনি তো মোটামুটি বারবার নিয়ে মানে কাজ করছেন বিগত অনেক বছরই দেখতে পাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলে দাদা বারবারই একটা খুবই মানে ছোটো জাতের প্রজাতির ছাগল, এবং মানে খুব ওয়েট তাড়াতাড়ি গেইন করে, তো সেই ক্ষেত্রে কি আমাদের এখানে চলতে পারে দাদা? বারবারই দেখুন দাদা, আপনি প্রথম কথা হচ্ছে নতুন ফার্ম আরম্ভ করবেন, মাল কোথা থেকে নিচ্ছেন। আমার যেমন মানে মর্টালিটি একটা টাইম বিশাল মর্টালিটি ছিল, কিন্তু আজকের ডেটে আমার যে বারবারি আছে এগুলো ওয়েস্ট বেঙ্গলের বারবারি, এগুলোকে ইউপি বারবারি বলা যাবে না, কারণ মাদার ব্রিড আমার কাছে এখানে তৈরি হয়ে গেছে, সব সেল করে দিয়েছি। যা মাদার ব্রিড ছিল, যারা প্রোডাকশন দিয়েছে, আচ্ছা, একটাও নেই এখন, যা আছে সব ওয়েস্ট বেঙ্গল প্রোডাকশন আমার কাছে, মানে এখানেই জন্ম, এখানেই সব হয়ে। আচ্ছা, একদিকে এটাও একটাই ভালো জিনিস, এদের ইমিউনিটি এমনি নরমালি ন্যাচারালি ব্ল্যাক বেঙ্গলের মতো, এটাকে আপনি ওয়েস্ট বেঙ্গলের ব্ল্যাক বেঙ্গল বলতে পারেন আমার বারবারিকে। আচ্ছা, এদেরকে আপনি যে কোনো জায়গায় নিয়ে যান, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি পালা কোনো মানে অসম্ভব কিছু না। আচ্ছা, আমি আগেও দেখে গেছি আপনার বারবারিগুলো, সত্যি কথা বলতে খুবই কোয়ালিটিফুল, এখনও দেখতে পাচ্ছি সেরকম কোয়ালিটিফুল। এটা কি ওই সাইলেজের জন্যই? অবশ্যই। আচ্ছা, আপনি দেখছিলাম যে আপনার প্রচুর সাইলেজ তৈরি করেছেন এই বছর আর কি, ওগুলো কি মাল কি আউটসেল চলছে? আমি দাদা আমার সাইলেজ অ্যাকোমোডেশন ক্যাপাসিটি হচ্ছে মোটামুটি আপনি ধরবেন আমি 20 টন সাইলেজ, 20 বিঘা জমি চাষ করি, 18 থেকে 20 বিঘা। আচ্ছা, এবার আমার এবছর আমি চাষটাও বেশি করিনি, ওই বিঘা 18 চাষ করেছিলাম। আচ্ছা, আমার 100 টন সাইলেজ হয়েছে। এবার আমার নিজের লাগবে, আমার ইয়ারলি লাগে আপনার 50 থেকে 60 টন। তো এবছর আমার মানে সাইডে যেমন ডাল ফালটাও মানে অনেকটা আছে, সেই জন্য আমি সাইলেজটা 50 টন ধরে 50 টন মাল আমি নরমালি বেচি প্রতি বছর, 40 টন 45 টন 50 টন খাবার বেচি। মানে এবছর আরেকটু বেশি বেচবো, বেশি একটু বিক্রি করব। আর এমনি দাদা আমি আমার রেটটা মানে আমাদের কোয়ালিটি সাইলেজ বলে আমি নিজে চাষ করে বানাই বলে রেটটা আমি হাই রেখেছি। আচ্ছা, কিন্তু তাতে দেখা যাচ্ছে যে সমস্যা যেটা হচ্ছে, যেটা অনেকে কম দামে সাইলেজ বেচে দিচ্ছে, বিভিন্ন বেবিকর্ন নাম দিয়ে দিচ্ছে একটা,
তারপরে পাইল করে দিচ্ছে ভুট্টা গাছে বিভিন্ন রকম পাইল থাকছে সাইলেজের, সেসব রিপোর্ট মার্কেট থেকেই আসছে। মার্কেট থেকে দাদা কি বলবো আপনাকে, আমি আজকে একটা সাইলেজের এখানে মানে গিয়েছিলাম, তো ফার্মার ফোন করেছিল, তো আমি ফার্মারের ওখানে গিয়ে বস্তা খুলে দেখলাম যে বস্তা দাদা কি রয়েছে, বলছে সাইলেজ রয়েছে। আমি বস্তাটা একটু খুলুন তো, নতুন প্যাক ভুট্টার দানা পেয়েছেন শুনবেন তো, তা খুলেছি, খুলতে না মানে কি বলবো, ওপরে জাস্ট গোটা ছয়ে ভুট্টা দানা রেখেছে প্যাকেটের ওপরে। আমি বলছি ওই 5-6টাকে বার করুন, বের করে ভিতরে আমি ভিতর পর্যন্ত যাবো, হাফ পর্যন্ত খুলে যাচ্ছে আর কোনো ভুট্টা পাচ্ছি না। আপনি আমার সাইলেজে আমি আপনাকে বলি শুধু ঢেলে যাবে, যতক্ষণ ঢালবেন ততক্ষণ ভুট্টার দানা পাবেন। আমি তখন বললাম যে আপনি এটা কোথা থেকে নিয়েছেন, বলছে আমি অমুক জায়গা থেকে নিয়েছি। আমি নাম বললাম না, যাই হোক ভিডিওর মধ্যে। আমি তখন বললাম যে আপনি যে এই যে কম দামের মাল নিশ্চয় খুঁজেছেন, বলছে হ্যাঁ আমি কম দামের মাল খুঁজতে গিয়ে আজকে এই আমি তাদের থেকেও কমে দেবো, আমার এখন ভালো মাল কমে দেবো, কিন্তু আমি এবছরই লাস্ট বেচবো সাইলেজ, সামনের দিন আর বেচবো না সাইলেজ। আচ্ছা, এবছর তাদের থেকেও কম কে দিতে পারবে দিক। আমার কাছে যেমন আমি রেট রেখেছি এক প্যাকেট 8 প্যাকেট যে যা নেবে 7.5 টাকা রেট, 1 টন থেকে 2 টন মাল নিলে 7 টাকা রেট, আর বেশি বাস আমার 1 পিকআপ মাল নিলে 6.5 টাকা রেট। কেউ যদি 10 টন মাল নেয় 6 টাকাতে মাল দেবো, কে দেবে দিক মার্কেটে। দাদা আমার নিজস্ব জমি, আমি নিজে প্রোডাকশন করে চাষ করেছি। আমি দাদা এটা শুধু মার্কেট কম্পিটিশনের জন্য বদমাইশি করেছি, আমি ইচ্ছে করে বদমাইশি করছি। আমি যে লস করবো আমি লস এক বছর করবো, তো কিন্তু যারা সাইলেজ বেচে তাদেরকে দাদা মানে এবছরই শিক্ষা দিয়ে চলে যাবো, এটা আমি আপনাকে বললাম। আমি কম দামে বেটার, মানে আমি আপনাকে জলের দাম নেবো, ফলের রস বেচবো। আপনি যে কথাটা বলছেন আমার বাস্তব কথা, আমি যে সাইলেজটা দেখে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি দাদা আপনি আমার সাইলেজ কোথাও একটা জায়গায় যেখানে গেছে, আপনি নিজে যদি 1 প্যাকেট কাউকে বেচেন, নিয়ে গিয়ে আপনি ঢেলে ভিডিও করবেন। আমি দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমি কিন্তু যে ঘটনাটা বললাম এটা কিন্তু বাস্তব কথা। যদি আপনারা মনে করেন তো আমি ফুটেজ হয়তো অ্যাড করে দিতে পারি, সেই ফুটেজটা অ্যাড দেবো, মানে যে ফার্মারের কাছে গিয়েছিলাম সেই ফার্মারের রিপোর্টে অনুযায়ী, এবং আমি বস্তাটা সত্যিই সিরিয়াস খুলেছি আব্দুল্লাহ, আমি খুলে তো আমি বলে দিচ্ছি জাস্ট আমি যত কমে মরিচিকার মধ্যে ছুটছে, কিন্তু সামনে গিয়ে কি আছে খাদ না কি আর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কত করে নিয়েছেন, বলছে এই রেট। আমি তখন বললাম কোথা থেকে নিয়েছেন, অমুক জায়গা থেকে। আমি যে রেট বললাম তার থেকে বেশি বলেছে তো একদম অবশ্যই বেশি। আমি যে রেট বলেছি একদম বেশি, আমি যেন আপনাকে বলে দিলাম, আমি তো জেনে নিয়েছি তারা এর নিচে তারা চাষির কাছে মাল কেনে, কেউ নিজের জমিতে প্রোডাকশন করে না, চাষি চাষ করে। এবং যে চাপিংটা করেছে চাপিংও ভালো না দাদা। এবার আমি আপনাকে বলছি চাপিংটা ফ্যাক্টর নয়, আচ্ছা ভুট্টার দানাটা ফ্যাক্টর, যেটা যাবে জানোয়ারের শরীরে। আপনি পাইল করে ছোট ঘাস কচি ঘাস কেটে এইটুকু দানা করে দিলেন, 4 mm কাটিং করে দিলেন কি 2 mm করে দিলেন, দেখা যাচ্ছে সেখানে কোনো ভুট্টার দানা নেই। ঠিক তাই। আর একজন সাইলেজ বানিয়েছে তার চাপিং কোয়ালিটি নয়, কিন্তু প্যাকেটে আপনার ভুট্টা অ্যাভেলেবেল, তার সাইলেজটা অবশ্যই কোয়ালিটি, মানে যেটা আমার দরকার, যেটা প্রয়োজন মেন, সেইটা কাজ হলো প্রোটিন কার্বোহাইড্রেট, যেটা নিউট্রিশন ভ্যালুর জন্য যেটা দরকার সেটা আপনি পাবেন। আচ্ছা, আর আমার যা রেট বলেছি আমি তো আমার ভিডিওতে না, সেটা আমি বললাম মাথা খারাপ, মানে এর এটা কেউ দেবে না, পারবে না একদম। এবং আবার আর যে কোয়ালিটি সাইলেজ, আমি আপনার সাইলেজ দেখেছি যে পরিমাণে ভুট্টা রয়েছে বা সবকিছু রয়েছে, সেই জায়গায় এই রেটে আমার মনে হয় না, আশা করি। আমি আপনাকে বলে দিলাম, আপনি মার্ক করে রাখুন। আর আমি জানি আমার সাইলেজ দাদা বেচতে 50 টন আমি যে রেট করেছি বর্ষা সিজনে 1 মাসে বেচে দেবো। তারা ভাবুক, এবার যারা নেবে তাদের ভবিষ্যতে অসুবিধা হবে, কারণ ভবিষ্যতে আমি আর সাইলেজ বানাবো কেন, বানাবো নিজের জন্য বানাবো। কারণ আমি দাদা আমার সাইলেজ যেভাবে বানাই, মানে যেভাবে মেকিং করি, তাতে দেখা যাচ্ছে আমার মানে প্রোডাকশন কস্টিং চলে আসে সত্যি কথা বলতে 7 থেকে 7.5 টাকা। আচ্ছা, তা সেইখানে গিয়ে মানে আমি আপনাকে একদম মানে সোল বললাম, আমি ভুট্টা এক দানা জমি থেকে ছিঁড়ে নিয়ে অন্য কোথাও বেচি না। আমার জমি থেকে চুরি করে নিয়ে যেতে পারে, নিয়ে যাই, সে হয়তো 2-5টা নিয়ে গেল, ওটা তো আর কোনো, আমি মানে কিন্তু চাষিরা কি করে, চাষিদের যদি আপনি 4 টাকা রেট দেন, আপনাকে বলছি 4.5 টাকা রেট দেন, ওর নিচে তো কেউ দেবে না। সে ভুট্টাটা আপনার 1 বিঘে চাষ করে তার খাবার হচ্ছে, আপনি ধরুন সাপোজ 4 টন কি 5 টন, আপনি 4 টাকা করে রেট দিলে 20,000 টাকা কি হবে। আমি আপনাকে বলছি তার খরচা কত জমিটাতে, অবশ্যই লোক লেবার হেনা তেনা, একদম ঠিক তাই। এইবার তার উপর ধরুন আপনি প্যাকেটিং খরচা আছে 1 থেকে 1.5 টাকা। আমি বলছি যদি ভালো কোয়ালিটির প্যাকেট ডবল কোটিং প্যাকেট করেন, ওই সব ভুসির বস্তা সাইলেজের প্যাকেট নয়, অরিজিনাল ডবল কোটিং প্লাস্টিকের প্যাকেট করেন, সেটাতে 1.5 টাকা মিনিমাম আসবে, তার উপরে আসবে, তবু যে বানায় সে জানে যে 1.5 টাকা থেকে 1 টাকা 80 পয়সা আসবে, আর লেবার 2 টাকা। আমি 4 টাকা ছেড়ে দিলাম, তাহলে 3 টাকা ধরুন, চাষিকে 3 টাকা দিচ্ছেন আপনি, যেটা যে দামেও দেবে না। 3, 1.5, 4.5 আর 2, 6.5 টাকা, 6.5 থেকে 7 টাকা আপনি ধরুন প্রোডাকশন কস্টিং সাইলেজটা বানিয়ে না বাদে, তাহলে আমি বলছি সেই রেটে আমি মাল বেচে দেবো। প্রয়োজনে যে আমার কাছে 8 টন কি 10 টনের খরিদে তাকে 6 টাকায় বেচবো আমি। 10 টন যদি বলে কেউ আমাকে পাটি তুলে নেবো, আচ্ছা 6 টাকায় দিয়ে দেবো তাকে, কিন্তু নেক্সট টাইম তো আর পাবে না। না,
নেক্সট টাইম আমি দাদা মাল বেচবো না কেন, আমি বানাবো, অত বানাবো না, বানাবো হয়তো 2-5 টন পেতে পারে, 2-5 টন একদম। যে আমি বিশাল পরিমাণে এবছর যা প্রচুর হয়েছে সেটা হবে না। আচ্ছা এটা কি ফলনের জন্য হয়েছে এতটা মানে? না সাইলেজ দাদা আমি আপনাকে বলি, আমি সাইলেজ যে বানাতাম, আমি এবছর মানে অনেক রকম স্ট্র্যাটেজি ইউজ করেছি, যেগুলো নর্থ বেঙ্গল বা যেসব জায়গায় ভুট্টা হয় সেখানকার চাষিরা ইউজ করে। জমিতে একটা সালফার বলে একটা সালফার দিতে হয়। আচ্ছা, সালফার দিলে এমনি ভুট্টা ফলন বেশি হয়। আচ্ছা, কিন্তু আমার মানে ভুট্টা ফলন হয়েছে বলে আমি কম্পিটিশন, আমার প্রতি বছরই 100 টন হয়, কিন্তু আমি কোনো বছর বেচি না। গত বছর কি হয়েছে, বদমাইশি করে না দাদা, সে পেয়েছে সে বেচেছে, এটা তাদের দোষ বলছি না। 7.5 টাকায় সাইলেজ বেচেছে, আমি জানতাম না, আমি 12 টাকা 13 টাকা রেট ধরেছিলাম, সাইলেজ আমার কিছু বেঁচে গেছে, ওই জন্য আমি ওইটা খাওয়াচ্ছি, ব্যালেন্সটা নতুনটা বেচে দেবো। কিন্তু ওই রেট বললাম আপনাকে, রেট যা বলেছি আপনার ভিডিওতে উল্লেখ থাকবে। আমি আগেও জয়দাকে বলেছিলাম ডেকে, বেঙ্গল গোটহাট, ও আমাকে দাদা ভালোবাসে, এখানে আপনিও যেমন ভালোবাসেন, আপনি ফেরার পথে আমাকে বললেন একদম একদম, আমি যেখানেই থাকি, আমি বললাম ব্যাংকে ছিলাম, তারপর এসে আমি শত কাজ বাদ আপনার সাথে দেখা। ঠিক তাই একদম দাদা, একদম। আর আপনাদের জন্য সবসময়, বিশেষ করে আপনারা জয়দার, কারণ এই ফার্মটাতে কোনো মানে আজকে তো আসার কথাই না, আমি যে ডেট দিয়েছিলাম আমি মিস করে গেছি, কারণ হচ্ছে আমার বিভিন্ন মানে চারদিকে কাজ থেকে আসতে পারলাম না। আজকে তো হঠাৎভাবে চলে এসেছি। আমি শুধু একটা আসতে চেয়েছিলাম একটা অন্য কারণে, যে একটা হঠাৎভাবে গিয়ে ফার্মটার একটা পরিবেশ দেখবো। দেখেন আমি আপনাকে বললাম যে দাদা আমি যাচ্ছি, আপনি একটু গুছিয়ে গেছে রাখলেন, আর আমি হঠাৎভাবে চলে গেলাম। সেইটাই আমি ওই জন্য আর দর্শকের উদ্দেশ্যে দেখতে গেলাম যে আমি হঠাৎভাবে গিয়ে ফার্মটা দেখতে। আমার দাদা যারা এখানে স্টাফ আছে, আমার ম্যানেজারের যে একটা ছেলে, আমার কাকা আছে, এ পুরনো বহুদিনকার লোক। আচ্ছা, এইখানে যে আমার কথা যে পরিষ্কার, ছাগল পেলেছি বলে তাই না, পরিষ্কার টিপটপ রাখো। একদম ঠিক তাই। আমি দর্শকের উদ্দেশ্যে আমি একটু দেখাই যে দাদার যে নিচটা, দাদার আমি তো হঠাৎভাবে এসেছি, এই যে দেখেন ঘরের শুধু নিচটা দেখেন, এই দেখেন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোনো রকম অসুবিধা নেই এই ফার্মে আর কি। মানে হট করে এসে যে ভাববো যে সাজানো গোছানো এমনও কিছু না। এবং ছাগলগুলো সত্যি কথা বলতে কি, আগেও যা দেখে গেছি, ছাগলগুলো সত্যি কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, এটা শুধু অ্যাকচুয়ালি কি রাতুলদা মানে আপনি সাইলেজের উপরে চলছেন বলে এরকম চলছে। হ্যাঁ, সাইলেজ প্লাস নরমালি যে কনসেন্ট্রেটেড ফিডও দিই কৃষ্ণদা, আমাদের একটা আমার যে পার্টনার আছে ডাকুয়া, ও তো একটা পার্সোনাল খাবার বানাচ্ছে, সেই খাবারটার কোয়ালিটি অসাধারণ বলে তো লাভ। সেটা আমি বিভিন্ন ফার্মে গিয়েও প্রমাণ পাচ্ছি দাদা। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। ঠিক আছে দাদা, ভালো থাকবেন দাদা।